আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি পূর্ব সলমায় ভাটারা, ঢাকায়। দর্শক, আমার পেছনে একটি খামার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নর্থ বেঙ্গল ডেইরি ফার্ম। এই ফার্মের উদ্যোক্তা মকবুল হোসেন ভাই দীর্ঘদিন কর্মজীবনে একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। চাকরির পাশাপাশি পারিবারিক দুধের চাহিদা পূরণে ডেইরি ফার্মের দিকে আসা। শুরুর দিকটা মাত্র 4টি গরু থেকে খামার শুরু, এখন তার এই ডেইরি ফার্মে প্রায় 200টি গরু রয়েছে। আমরা আজকে এই মকবুল হোসেন ভাইয়ের সঙ্গে কথা বলবো, তার কাছ থেকে জানার চেষ্টা করব তার ডেইরি ফার্মে আসার গল্প, কিভাবে এই খামারটি চালাচ্ছেন, ডেইরি ফার্ম কিভাবে চালাতে হয়, এই ম্যানেজমেন্টটা কিভাবে হচ্ছে, সেই সাথে তিনি এখানকার যে দুধ উৎপাদন হচ্ছে এই দুধগুলো ঢাকায় স্থানীয় পর্যায়ে ভোক্তার কাছে সরাসরি পৌঁছায় দিচ্ছেন। তো আমরা এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা উদ্যোক্তা মকবুল হোসেন ভাইয়ের সঙ্গে কথা বলি এবং বিস্তারিত বিষয়ে জানার চেষ্টা করি। চলুন আমার সঙ্গে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মকবুল হোসেন ভাই। জি জি। আমি তোফাজ্জল হোসেন, আমরা সাফল্য কথা থেকে এসেছি। আপনি তো নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। জি আচ্ছা। যে আমরা আপনার একটু খামারটি দেখব, কিভাবে এই খামার চালাচ্ছেন, কত বছর থেকে চালাচ্ছেন, এবং যতটুকু জানতে পারছি বেশ সফলতার সাথে ডেইরি ফার্ম চালাচ্ছেন। এই আলহামদুলিল্লাহ। একটু ভিতরের দিকে যাব, আমরা খামারটি দেখব। চলো ভাই, ডেইরি ফার্ম কত বছর? প্রায় 7 বছর। আলহামদুলিল্লাহ। এখানে কি বায়োসিকিউরিটি ব্যবস্থা? হ্যাঁ, এই যে যেটা আমরা পটাশ বলি। আচ্ছা। জীবাণুনাশক। যে এখানে কি আমরা গেলাম, এই পানা ডুবাই গেলাম, হ্যাঁ, জীবাণু আর বহন করলাম না। ভাই আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর খামার করেছেন। আসলে কিভাবে ডেইরি ফার্মের দিকে আসা হলো, কর্মজীবনে কি করতেন আমাদের যদি একটু বলতেন। না, আমি মূলত সিভিল ইঞ্জিনিয়ার। আমি প্রায় 23 বছর ঢাকায় চাকরি করছি বিভিন্ন কোম্পানিতে। তো পরে যখন মনে হলো যে না, আমি একটু ভালো কিছু করা যায় কি না, তাই মনে করলাম যে একসময় যে একটা ভালো দুধ উৎপন্ন করা যায় কি না নিজেও খাওয়ার জন্য এবং আশপাশের মানুষকে দেওয়ার জন্য। তো সেইটাকে লক্ষ্য করেই আমার এই গরুর জগতে আসা। চাকরি করা অবস্থায় ডেইরি ফার্মে আসা, না চাকরি ছেড়ে আবার ডেইরি ফার্মে আসা? প্রথম আমি চাকরিতে থাকাকালীনই ডেইরি দিয়েছিলাম, ভাবছিলাম দুইটাই করব। কিন্তু যখন দুইটাই একসঙ্গে হচ্ছিল না, তখনই ভাবলাম যে না, আমাকে একটা ছাড়তে হবে। এই তখন সিদ্ধান্ত নিলাম যে না, আমাকে চাকরি ছেড়ে আমাকে ডেইরিটাই রেগুলার করতে হবে। তো এখন এখানে কোন কোন জাতের গরু রয়েছে? আমার এখানে ওই ফিজিয়ান, শাহিওয়াল আর কিছু জার্সি আছে, এই 3 জাতের গরুই আছে আমার। শুরুর দিকে গরু কয়টা ছিল? 4টা। এই যে 4টি গরু থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এখন 200 গরুতে পরিণত হয়েছে। পর্যায়ক্রমে এতগুলো গরু কিভাবে হলো, এই ম্যানেজমেন্টের দিক থেকে আমাদের যদি একটু বলেন। সবকিছুই আমি দেখভাল করি, লোক আছে আমার প্রায় এখানে 28 জন কর্মচারী আছে। গরু যদি ঠিক মতো লালন পালন করা যায় না, তো গরু বংশ বৃদ্ধি করতে সময় লাগে না। আমার তো ওই 4টা থেকেই পরে আর তেমন কিনা হয় নাই, ওখান থেকেই আমার এ পর্যন্ত। যদি শিক্ষা থাকে, অভিজ্ঞতা থাকে, তো এটা খুব কঠিন না। ভাই আপনি তো ইঞ্জিনিয়ার মানুষ ছিলেন, তো গরু পালন সম্পর্কে তো তেমন কোনো অভিজ্ঞতা হয়তো ছিল না। না না না, আমার এটা কিভাবে অর্জন করলেন? আমার একেবারেই ছিল না। আমি তো আসলে হুচুকেই পরেই আমি দিয়েছিলাম, দেওয়ার পরে বিপদে পড়ে গেছিলাম। তারপরে যেখানে সেখানে থেকে নানা রকম পরামর্শ দিলাম, নানা রকম অভিজ্ঞতা আমি শুরু করলাম। তারপরে একসময় মনে হলো যে না, আমাকেই ভাবতে হবে, আমাকেই জানতে হবে যে কী করলে কি হয়। আমি অনেক সময় দিয়েছি, কঠিন শ্রম দিয়েছি। আমি প্রায় 2.5 বছর আমি 24 ঘন্টার মধ্যে হয়তো 4 থেকে 5 ঘন্টা মাত্র ঘুমিয়েছি। প্রায় ম্যাক্সিমাম সময়ে আমি খামারে অবস্থান করেছি, এই গরুকে নিয়ে ভাবতে, গরুকে নিয়ে জানতে, কী খাওয়ানো যায়, কিভাবে রাখা যায়, কিভাবে কি করলে ভালো থাকে। দিন রাত আমি এটা নিয়েই চর্চা করছি। যে এখন যে আপনার এখানে মোটা তাজাকরণ আছে, গাভী রয়েছে, তো দুধ উৎপাদনের জন্য কতগুলো গরু রয়েছে? আমার দুধের জন্য 100 গরু রয়েছে। 100 মধ্যে আমি এখন বর্তমান প্রায় 70টার মতো দোয়াই এখন। পার ডে কেমন দুধ হচ্ছে? প্রায় 1000 লিটার। এই গরু পালনের ক্ষেত্রে শুরুর দিক থেকে যদি আমরা জানতে চাই, আপনি সুন্দর একটি শেড করেছেন, জায়গাটা অনেক সুন্দর, পরিবেশ সম্মত, গরু খামারের জন্য যেরকম হওয়ার দরকার। গাভীগুলো আমি দেখেছি খুবই সুন্দর, পেটেটিংয়ের জন্য যেগুলো রয়েছে এগুলো অনেক সুন্দর। তো গাভী পালন আসলে পদ্ধতিটা কি টেকনিক অবলম্বন করতেছেন, কোন ধরনের ব্যবস্থাপনায় রাখতেছেন? এদের যদি খাদ্য ব্যবস্থাপনা বলি বা পরিচর্যার দিকগুলো বলি, সকাল থেকে সন্ধ্যা কী কী কাজ থাকে আমাদের যদি একটু বলতে। অন্যান্য খামারিতে যা খাওয়ায় আমারটা একটু ব্যতিক্রম। আমি দানাদার খাবারটা আমার সম্পূর্ণ আমার এখানকার তৈরি।
দানাদার খাওয়ারের সাথে আমি কিছু কাটা খড় মিক্স করে দিই। আর আমি তো শুকনো খাবার খাওয়াই, সবাই যা পানি দিয়ে খাওয়াই আমি তা খাওয়াই না। তো সকালবেলা ওই খড় দানাদার খাওয়াই, দুপুরবেলায় যে ইউএমএস খাওয়াই, বিকালে আবার দুধ দোয়ানোর পরে আবার দানাদার খাবার দিই। ওই দানাদার খাবারটা শেষ করার পরে কাঁচা ঘাস খাইতে দিই। অনেকে ধানের কুড়া খাওয়ায়, কচুরিপানা খাওয়ায়, খুতের ভাত খাওয়ায়, ভুট্টা সিদ্ধকে খাওয়ায়। এইগুলো আসলে গরুর খাদ্য না। কোন গরুটার আপনার বডি ওয়েট কেমন, সে দুধ দেয় কেমন, এইগুলোর উপরে তার খাবারের টোটাল মেনুটা ফিক্স করতে হয়। আমরা শুধু দুধের পিছনে দৌড়াই, তো এই দুধের পিছনে দৌড়াতে গেলেই কিন্তু আমাদের সর্বনষ্ট আমরা ডেকে আনি। আমাদের দৌড়াতে হবে গরুর পিছনে, যে কি করলে আমার গাভীটা ভালো থাকবে, কিভাবে আমার গরুটা ভালো থাকবে, কি খাওয়ালে ভালো থাকবে এবং কি পরিবেশে রাখলে ভালো থাকবে, এইটাই ভাবতে হবে। কিন্তু আমরা শুধু দেখি যে গরুটাকে কি খাওয়ালে দুধ বেশি হবে, ওই বাছুরটাকে আমরা একটু দুধ কম খাওয়ালে আমরা বেশি দুধ আমি বিক্রি করতে পারবো, এই চিন্তা থেকে আমরা বাছুরও নষ্ট করে ফেলাই আর গাভীকে যাতা খাওয়ায় গাভীরও নষ্ট করে ফেলাই। আমরা যদি একটা খাদ্য আমরা গাভীকে দিতে পারি, অত দুধটা আমরা ওইভাবে বৃদ্ধি নাও পেলেও কিন্তু কম দুধ আমাদেরকে দিবে না। তাতে হবে কি, গরুটা সে সুস্বাস্থ্যের অধিকারী হবে। দুধের গাভীগুলো কত কেজি খাদ্য খায়? দানাদার খাওয়ার যেটা, আমি সারাদিন হয়তো 7 কেজি খেতে পারে 2 বেলায়। আর যেগুলো হচ্ছে মোটা তাজাকরণের ফ্যাটেনিং রয়েছে এগুলো না, এগুলো কম খাবে। পূর্ণবয়স্ক গরুগুলো এগুলো হয়তো সারাদিন আপনার 6 কেজি খেতে পারে। গরু পালনের ক্ষেত্রে শেড ব্যবস্থাপনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। শেড ব্যবস্থাপনাটা কেমন হওয়া দরকার? যে গরুগুলো রয়েছে তাদেরকে কিরকম দৈর্ঘ্যে বসতে একটা গরুর জন্য জায়গা দিতে হয়, এই বিষয়ে আপনি কি বলবেন? প্রথমত হলো একটা উন্মুক্ত পরিবেশ লাগবে, আলো বাতাস এবং চারপাশটা পরিষ্কার আছে কিনা এরকম একটা জায়গা দেখে আপনার নির্বাচন করতে হবে। আপনার গরুর লম্বায় যেটা 9 ফিট জায়গা দিচ্ছি, আর একটা গরুর জন্য যেটা প্রস্থ, এই জায়গাটা হলো একটা জন্য 6 ফিট করে আমি নির্ধারণ করছি। এই জায়গাটা হলে এটা গরুর জন্য তারা খেয়াল খুশি মতো তারা শুইতে পারে, বসতে পারে, নড়াচড়া করতে পারে এবং ওরা যে আবদ্ধ এক জায়গায় থাকে এই অভাবটা পূরণ করতে পারে। আমার 2 টাকার চারি, একটা খাওয়ার চারি আর একটা পানির চারি, 24 ইঞ্চি বাই 18 ইঞ্চি করে। এগুলোর মধ্যে প্রেগন্যান্সি গাভী আছে না? হ্যাঁ আছে। প্রেগন্যান্সি কতগুলো আছে? এখন তো ম্যাক্সিমামই মোটামুটি প্রেগনেন্ট, ম্যাক্সিমাম আমার এখন ছেলে বাচ্চা। একটা ভালো মানের গাভী চেনার উপায়টা কি? আসলে যে গাভীগুলো দুধ দেয় ভালো, আমার দর্শক শ্রোতা তারা অনেকেই এগুলো জানতে চায় যে আসলে যারা গাভী পালন করতেছে, আমরা কিন্তু জানি না, আমরা নিজেও জানা নাই যে একটা ভালো মানের গাভী আমরা কিভাবে বুঝবো যে এই গাভীটা ভালো দুধ দেবে। এইটা আমার ভালো মানের গাভী, বিশেষ করে তার রংটা ভিন্ন, দেখেন তার চামড়াগুলো পাতলা এবং অনেকগুলো, তার ওলানটা দেখেন বেশ সুন্দর এবং তার বাটগুলো দেখেন খুব সুন্দর এবং গরুটার বডি দেখেন, তার এই যে পাঁজরগুলো দেখা যাচ্ছে, এইগুলোর ভালো গাভীর বৈশিষ্ট্য। না, কান ছোট হবে, মাথা ছোট হবে, সামনের তুলনায় পিছনে একটু বেশি অসার হবে, উঁচু হবে। এই যেমন এই গাভীটা মোটামুটি বলতে পারে একটা ভালো একটা গাভী। এটা প্রায় প্রতি 26 লিটার দুধ দেয়। যারা গাভী ক্রয় করতেছে এখানে একটা প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে যে ভালো মানের গাভীগুলো তারা পায় না। একটা ভালো গাভী কোনো খামারই বিক্রি করতে চাবে না, তো এই জন্য আপনি আসলে ওই ভালো গাভীর খরচে বসে না থেকে তুলনামূলক ভালো গাভী কিনতেই হবে। কেনার পরে আপনাকে যদি আপনি খামার টিকিয়ে রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে নিজেই বাছুর থেকে গাভীর উন্নত গাভী বানাতে হবে। এটাতে বড় বাছুর রয়েছে এখানে কি সামনে? একদম নতুন বাছুর, যেগুলো 2-4 দিন হলো, আচ্ছা, 1 মাস ওই উপরে রাখি আমরা, মাথার উপরে। আর এই পাশে কি মেশিনগুলো? এগুলো বায়োগ্যাস দ্বারা জেনারেটর চলে, খামারের গোবর থেকে আবার বায়োগ্যাস হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই বায়োগ্যাস চুলা জ্বালাই, জেনারেটর জ্বালাই আমি। ডেয়ারি খামারটা শুধু দুধ বা মাংস নিয়েই সীমাবদ্ধ থাকি, কিন্তু আসলে তা না। এই ডেয়ারিতে অনেক সম্পদ লুকিয়ে আছে যেটা আমরা ব্যবহার জানি না। এই ডেয়ারি এই গোবরটা আমরা ঢাকা শহরে ফেলে দিই, কিন্তু তা না। দেখেন আমি গোবরটাই যে এখানে বায়োগ্যাস করছি, এই গোবর থেকে আমার দুধ হয়, গোবর থেকে এইটা দিয়ে সব করি। আমার ফ্রিজ চালাই, আমার পাম্প চালাই এবং এই লাইট ফ্যান সব চলে ইনশাল্লাহ। এখানে দুধের বাটি দেখতে পাচ্ছি। এখানে ওই যে আমি তো বাছুরকে ওই মায়ের অলান থেকে খাওয়াই না, দুধ দোয়ানোর পরে মেপে এই যে বাটিতে করে খাওয়াই, ওরা চুমু দিয়ে খেয়ে ফেলায়। আচ্ছা আচ্ছা, বাছুরকে আলাদা করে দুধ খাওয়াচ্ছে। এটা সুবিধাটা কি? ওলান থেকে খাওয়াচ্ছেন না, এইভাবে খাওয়ানোর কারণটা কি? এটার সুবিধা অনেক। একটা বাছুর তো তার পরিমাণ মতো দুধ খুবই দরকার, কিন্তু তার পরিমাণ মতো দুধ পাচ্ছি কিনা, খাচ্ছি কিনা আমিও জানি না, আর আমার যারা রাখাল দুধ খাওয়ায় তারাও অতটা জানে না। সেটাকে নিশ্চিত করার জন্য আমরা দুধটা দোয়ানোর পরে মেপে প্রত্যেকটি বাছুরের বয়স অনুসারে তাদের ওজন অনুযায়ী আমরা দুধটা খাওয়াই, এই যে আলগা বাটিতে খাওয়াই। দিনে কত লিটার দুধ দেওয়া হয় একটা বাছুরকে? আমরা সাধারণত 2 মাস পর্যন্ত 4 বেলা দুধ খাওয়াই। আচ্ছা,
এবং 4 বেলায় আমরা প্রতি বেলায় ওই ওজন অনুসারে কারো 1.5 লিটার, কারো 2 লিটার, কেউ দিনে 6 লিটার পায়, কেউ 8 লিটারও পায় থাকে। এতে করে বাছুরের গ্রোথ ভালো থাকে। খুব ভালো থাকে। তারপরে দেখতে পাচ্ছি দানাদার খাবারের জন্য পাত্র এটা তো দিতে হয় ওদেরকে। এই কি খাবার দিচ্ছেন এটা? এটাই আমার এখানে তৈরি হয়, আমি আমার এই মেশিনেই তৈরি করে থাকি। এখানে আছে হলো ভুট্টা আছে, কিছু ধান আছে, কিছু গম আছে, আর কিছু সোয়াবিন আছে। আচ্ছা, এই সব মিক্সার করে দেওয়া হচ্ছে। সব। তো কি এদেরকে আরো দুধ দেওয়া হবে নাকি? এখন মনে হয় শেষ। কি নাম আপনার? কি? আব্দুল মতিন। আব্দুল মতিন ভাই। হ্যাঁ আচ্ছা, বাছুরকে কি দুধ খাওয়াচ্ছিলেন? হ্যাঁ, দুধ খাচ্ছিলাম। দিনে কতবার খাওয়ান? দিনে 4 বার খাওয়াই। তো বেশ, তো এরা আনন্দের সহিত খাচ্ছে। হ্যাঁ, অনেক আনন্দ হয়। আচ্ছা আচ্ছা, এখন কি আরো দুধ খাবে এরা? এখন খাবে না, কারণ যে এখন খাওয়াইছি, আবার খাওয়াইলো রাত 8টার দিকে খাবে। 8টার দিকে খাওয়াবেন? হ্যাঁ। এখন তো গাভী ছাকা শুরু হয়ে গেছে, এখন কত লিটার দুধ হবে? এখন 350 লিটার হতে পারে। 350 লিটার। এই দুধগুলো কোথায় কোথায় যাচ্ছে, বিক্রি হচ্ছে কিভাবে? আমার আসলে দুধ কাস্টমারের বাসায় বাসায় দিয়ে আসতে হয়, আমার সবার ফিক্স কাস্টমার। মানে আপনার এখান থেকে দুধ আপনি কাস্টমারের বাসায় পৌঁছে দিচ্ছেন? যে একবার হোম ডেলিভারি পর্যন্ত আমার দায়িত্ব। আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার একটি বিষয়। এই যে দুধগুলো আপনি বিভিন্ন জায়গায় দিচ্ছেন, ঢাকা শহরের মাঝে বিভিন্ন বাসায় বাসায় যাচ্ছে, এই চিন্তাটা আবার মাথায় আসলো কেন যে ঢাকার প্রত্যেকটা বাসায় বাসায় দুধ ডেলিভারি দিলে দুধগুলোকে সেল দেওয়া যাবে? অনেকে তো যারা ফার্ম করতেছে তারা হয়তো নির্দিষ্ট কোনো জায়গায় দুধ দেয়, এই বিষয় থেকে কিছু বলবেন? যে ঢাকা শহরে ভালো দুধের বড় অভাব, তো সেখান থেকে আমার মনে হলো যে দেখি আমি যদি সময় পাই কখনো, যে এই কাজটা কিছু দায়িত্ব নেওয়া যায় কিনা। একেবারে একদম সলিড, একেবারে খাঁটি দুধ মানুষের হাতে নাগালে পৌঁছে দেওয়া যায় কিনা, ওইখান থেকেই আমার এই চিন্তাই ভাবনা আর কি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমি অনেকটাই সফল। এখন কতগুলো কাস্টমারকে দুধ দেওয়া হয়? এখন প্রায় 2600। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আমার প্রায় 2600 কেন, আমার প্রায় 4000 ছুঁই। অনেকেই আবার হয় কি সাপ্তাহিক দুধটা এখান থেকে নিয়ে যায়, আর আমি 26 মানুষকে দিয়ে আসি। কিন্তু এই আশপাশে অনেক মানুষ আবার এখানে বনানী, আপনার মিরপুর ক্যান্টনমেন্ট থেকেও মানুষ আসে এখানে দুধ নেওয়ার জন্য। এই দুধগুলো যে ডেলিভারি দিচ্ছেন, এগুলো কি আপনার নিজস্ব লোকের মাধ্যমে? যে আমার এইটা কি অফিস রুম? এইটা আমার অফিস রুম। হ্যাঁ, এটা অফিস রুম। এইটা প্যাকেটিং রুম। এটা এখানে এই রুমে আমি বসি, আর এই পাশের রুমে আমার ম্যানেজার বসেন। মূলত এখান থেকে সবকিছু ম্যানেজ। এইখানে সব কিছু আমার এক বাউন্ডারির ভিতরেই গরু, প্যাকেটিং এবং ম্যানেজমেন্ট, এবং আমি নিজে উপস্থিত থেকে সব পরিচালনা করি। ওয়ালাইকুম সালাম। জি ভাই, আপনি তো যেহেতু ম্যানেজার হিসেবে দায়িত্বে রয়েছেন, আপনাকে এখানে কি কাজগুলো করতে হয়? দুধ সংগ্রহ থেকে শুরু করে সেল হওয়া পর্যন্ত পুরোটাই আমাকে দেখাশোনা করতে হয়, এবং মান্থলি যা ডেলিভারি হয় খাতায় এন্ট্রি হয়, মাস শেষে বিল করা হয়, কম্পিউটারে বিল করি আমরা, সব কিছু এখান থেকে করি। আচ্ছা, বর্তমানে কাস্টমার কিরকম রয়েছে? 26-27 রেগুলার, আর নগদটা এখান থেকে সেল হয়, তা তো আলাদা। তো এটা কি একদম কাস্টমার পর্যায়ে বাড়িতে কি দেন? হ্যাঁ, বাড়িতে হ্যান্ড টু হ্যান্ড দুধ পৌঁছে দিই আমরা। এই যোগাযোগ বা কমিউনিকেশন গুলো তাদের সাথে কিভাবে হচ্ছে? কমিউনিকেশন মালিকের সাথেই, উনি অ্যাড্রেস আমাদের দিয়ে দেয়, সেভাবে দুধটা ডেলিভারি দিই। আপনাকে অ্যাড্রেস দিয়ে দেয়, আপনি হ্যাঁ, পরবর্তীতে জি। ওখানে ডেলিভারি দিচ্ছেন। জি। দর্শক, আমরা আজকে নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের বিভিন্ন চিত্র দেখতেছি, যেখান থেকে আসলে এই ফার্মটি মনিটরিং হচ্ছে। এখানে চলে এসেছি, এখানে সিসি ক্যামেরা দেখতে পাচ্ছেন, সব কিছু দেখা যাচ্ছে খামারে। তো ভাই, এই বিষয়ে আমাদের কি বলবেন? আসলে সুন্দর একটা ব্যবস্থাপনার মধ্যে ডেইরি ফার্মটি দেখাশোনা করা হচ্ছে, এখানে তো সবাই দেখতে পাচ্ছি খামারে। সবচেয়ে বেশি যেটা গুরুত্ব দিই আমি, যে দুধে ভেজাল, মানে অনুপস্থিতিতে দুধে কোনো রকম ভেজাল হচ্ছে কিনা, এইটাই আমার সবচেয়ে মূল উদ্দেশ্য। তো যার কারণে আমি সারাক্ষণ আমার এখানে প্রায় 16টা সিসি ক্যামেরা নিয়ে বসি। যখন আমি খামার ভিতরে থাকি ভালো, আর যখন না থাকি তখন এইখান থেকেই সব কিছুই যেন আমার একেবারে চোখের মধ্যে থাকে। আমি দুধে চ্যালেঞ্জ করেছি যে আমার দুধে কোনো পানি বা কোনো ভেজাল বা কোনো দ্রব্য মিশ্রণ থাকলে আমি 50,000 টাকা পুরস্কৃত করব। আমার কাস্টমারদের কাছে লিখিতভাবে প্রতিশ্রুতিবদ্ধ। সেই দায়িত্ব মাথায় নিয়েই আমাকে সার্বক্ষণিক আমাকে এই ক্যামেরার কাছে থাকতে হয়। তদ্রূপ আমার বাসাতেও একই মনিটরিং ব্যবস্থা, আমার বাসাতেও এইভাবে সিসি ক্যামেরা আছে, এবং যেটুকু সময় আমি ঘুমাই সেটুকু সময়ও আমি তারপর দিন রিপ্লাই দিয়ে আবার দেখে নিই যে কোথায় কি হলো, গরুর কি পজিশন, আমার দুধের কি পজিশন, আমার লোকজনের কি পজিশন। বলতে পারেন এটা আমার মানে স্বপনে, শয়নে, জাগরণে সবসময় এই মনিটরিংটা আমার থাকে। আপনার ম্যানেজার সাহেব বলছিল যে কাস্টমার রেজিস্টার বা হচ্ছে কাস্টমারদের মেইনটেনেন্সের বিষয়গুলো আপনি করে থাকেন। তো
তো এখান থেকে এই কাস্টমাররা কিভাবে আসতেছে, কাস্টমারকে কিভাবে দেওয়া হচ্ছে, এই বিষয়ে যদি আমাদের কিছু বলেন। যেমন এই দুধের মনিটরিংটা সম্পূর্ণ আমি করি, ঠিক তেমনি কাস্টমারদের সাথে যোগাযোগ সম্পূর্ণ আমার, শুরু থেকে আজ পর্যন্ত কাস্টমারের সাথে সরাসরি যোগাযোগ আমার। মার্কেটিং যেটা আমার কাস্টমাররাই মার্কেটিং করেন। কাস্টমার তার যে ভালো লাগে সে তার ভাইকে বলে, তার বোনকে বলে, তার শ্বশুরকে বলেন বা তার শাশুড়িকে বলেন যে ওখানে ভালো একটা দুধ পাওয়া যায় মকবুল ভাই খামারে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। এইভাবে এক কাস্টমার থেকে আরেক কাস্টমার, এক কাস্টমার আরেক কাস্টমার, এইভাবেই আলহামদুলিল্লাহ আমার এই পুরো কাস্টমারের লেভেল সংগ্রহ হয়েছে। সব কাস্টমার আমাদের এখন সাপ্লাইয়ের মধ্যে ঢোকাই নিচ্ছি। কার কোন দিন কতটুকু দুধ যায়, কতদিন যায় নাই, কেউ এক্সট্রা নিল, কম নিল, বেশি নিল, সবটুকু এখন আমাদের সাপ্লাইয়ে ঢুকে যায়। বিলের সময় 1 তারিখে সবার কাছে মেসেজ চলে যায় যে কে কতটুকু দুধ নিয়েছেন, কত টাকা বিল হয়েছে, এবং ওনারা দিয়ে আবার বিলটা পে করেন আমার ডেলিভারি ম্যানদের কাছে, এবং সেই বিলটা আমি পাওয়ার সাথে সাথেই এটাও আমরা আবার সঙ্গে রিপ্লাই চলে যায় কাস্টমার মোবাইলে যে হ্যাঁ আপনার এই মাসের এত টাকা বিল আমি বুঝে পেয়েছি। আমি কাস্টমারদের পেয়েছি এখান থেকে যে দুধগুলো উৎপাদন হচ্ছে প্রতিদিনে এখান থেকে হোম ডেলিভারি দিচ্ছেন, পাশাপাশি স্থানীয় কাস্টমার যারা তারা এসে দুধ নিয়ে যাচ্ছেন। তো আমরা দুজন কাস্টমারকে পেয়েছি, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি নাম আপনার? মোহাম্মদ ইলিয়াস। আচ্ছা ইলিয়াস ভাই, আপনি কি আজকে দুধ নিতে এসেছেন? জি, কত বছর থেকে দুধ নিচ্ছেন? আমি বিগত আপনার 6-7 বছর থেকে এক জায়গা থেকেই নিতেছি, নর্থ বেঙ্গল। আপনি আগে এখানকার স্থানীয় বাসিন্দা? স্থানীয় বলতে আমি চাকরি করি বসুন্ধরা, এখানে আর কি এটার দুধের মানটা ভালো, এই জন্য আর কি ম্যাডাম এখানেই পাঠায় যেখান থেকে নাও। অন্য অন্য জায়গা থেকেও নিছি, মানে ওরকম আর কি সারটা পাইতেছে না। এখান থেকে আপনার গাবি থেকে দুধ দই এখানে রাখে, এখান থেকে সরাসরি বোতলে ভরে দেয়, এই জন্য আর কি চোখে একবারে দেখতেছি না এটা ভালো, এই জন্য ম্যাডাম বলতেছে যে এক জায়গা থেকে আনো, তারা খাইয়েও আর কি একটা মজা পায়। ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। জি। যে পরিমাণ দুধ উৎপাদন হয় এই কস্টিংয়ে কি খামার পরিচালনা করা সম্ভব কিনা, এখান থেকে আপনি কি? হ্যাঁ, এটা মূলত একটু কঠিন হয়ে যায় যদি আপনি ম্যানেজমেন্টটা ভালোভাবে করতে পারেন। আপনাকে খাদ্য ব্যবস্থা থেকে শুরু করে গরুর ব্যবস্থাপনা, যেন গরু আপনার ভালো থাকে, সুস্থ থাকে। যেমন আমি বাজারের কোনো খাবারে খাওয়াই না, আমি নিজে চাল, ডাল, গম, ভুট্টা এগুলো আমাদের গ্রাম থেকে আনাই। আমার মেশিন আছে, এই মেশিনে আমি খুব অল্প দামে এগুলো সংগ্রহ করতে পারি। ওইভাবে ব্যবস্থাপনার মাধ্যমেই আমি টিকে আছি। ব্যবস্থাপনা ভালো না হয় তাহলে খামার চালানো যাবে না। তো আমাদের দেশে অনেক গরুর খামারি ভাইরা রয়েছে, অনেক তরুণ উদ্যোক্তারা ভাইরা এই সেক্টরে আসতে চায়। আপনি একজন সফল মানুষ, বেশ সফলতার সাথে খামার চালাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে? যদি এখানে কেউ টিকে থাকতে চায়, 3টা ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে না। একটা হলো সততা, আর একটা সময়, আর একটা হলো আপনার শ্রম। যদি কেউ এই 3টা শর্ত যদি 100 পালন করতে পারে তাহলে ইনশাল্লাহ সবাই পারবে। ভাই আমি আপনার এই কাজটাকে একটা সেবামূলক কাজও বলবো। আসলে বেশ সুনামের সাথে ঢাকা শহরের বুকে এই ধরনের খামার করে ব্যক্তি পর্যায়ে দুধগুলো পৌঁছায় দিচ্ছেন, এটা একটা সেবামূলক কাজ। তো এই ধরনের খামার ব্যবস্থাপনার ক্ষেত্রে কিন্তু মান্থলি একটা মোটা অঙ্কের ব্যয় রয়েছে, আবার এখানে কিন্তু বছর শেষে আপনারও একটা প্রফিটেরও অংশ থাকে। তো এই দিকগুলো কিভাবে ব্যবস্থাপনায় নিচ্ছেন বা এটা কিভাবে সম্ভব হচ্ছে আমাদের একটু? আমার ব্যক্তিগত অভিমত হলো আমি তো পর্যন্ত ভালোই চলতেছে আমার খামারে। আসলে ওই দুধ বিক্রি করে তেমন লাভবান হওয়া যাবে না, তবে খামারে যদি আপনার প্রতিটি গাভী আপনার প্রতি বছর বাচ্চা দেয়, আর বাচ্চাগুলোকে যদি আপনি টিকিয়ে রাখতে পারেন তাহলে বছর শেষে এই বাচ্চাগুলো আপনার লাভ। তা আপনি যদি মনে করেন যে 20টা গাভী পালবেন, 20টা বাচ্চা দিল, তো এক একটা বাচ্চা আপনি বছর শেষে 60 থেকে 70,000 বিক্রি করতে পারবেন। ভাই ভবিষ্যতে কি চিন্তা ভাবনা রয়েছে এই ডেয়ারি ফার্ম নিয়ে? খাবারের ব্যবস্থাটা আরো এগিয়ে নিতে চাই। আমি যেমন এখন প্রায় 3000 মানুষের পিওর দুধটা খাওয়াতে পারতেছি। আল্লাহ যতদিন হায়াত দিবে বা সুস্থ থাকবো ততদিন কত বেশি মানুষকে এই ভালো দুধ সরবরাহ করতে পারি এই চেষ্টায় থাকবো। তবে আরেকটা আমি সুখবর দিতে চাই আমার কাস্টমারদের আপনাদের মাধ্যমে, 1 মাসের মধ্যে পিওর সরিষার তেলের ব্যবস্থা করতে যাচ্ছি। মকবুল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনার শত ব্যস্ততার মাঝে আমাদের আজকে অনেক সময় দিয়েছেন। আমরা আশা ব্যক্ত রাখি আপনার যে নর্থ বেঙ্গল ডেয়ারি ফার্ম এটি ভবিষ্যতে যে লক্ষ্য নিয়ে কাজ করতেছেন সেই লক্ষ্য যেন অর্জন করা সম্ভব হয়, এবং এখন যে সফলতার সাথে দেশের ঢাকা শহরে বিভিন্ন খামারিকে সেবা দিয়ে যাচ্ছেন, এই সেবাটা যেন সামনের দিনেও এমন ধরে রাখা সম্ভব হয় এসব ব্যক্ত রেখে আমাদের সাফল্য কথার যারা দর্শক শ্রোতা রয়েছে তাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই প্রতিবেদন। আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে আমরা কথা বলেছি নর্থ বেঙ্গল ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী মকবুল হোসেন ভাইয়ের সঙ্গে। তার সঙ্গে কথা বলে এই ডেয়ারি ফার্মের বিস্তারিত বিষয়গুলো জানার চেষ্টা করেছি। এখানে ঢাকা শহরের বুকে বেশ সফলতার সাথে আধুনিক উপায়ে গরু পালন করতেছেন এবং প্রত্যেকটা গরুর শারীরিক গঠন খুবই ভালো।
পাশাপাশি তিনি যে কাজটি করতেছেন এখানকার উৎপাদিত দুধটা ভোক্তা পর্যন্ত পৌঁছায় দিচ্ছেন। এটা একটা একদিক থেকে যেমন সেবামূলক কাজ, অপর দিক থেকে খামার ব্যবস্থাপনার ক্ষেত্রে বর্তমান সময়ে খাবার টিকিয়ে রাখার জন্য কিন্তু এটা একটা ভালো একটা উপায়। আমার মনে হয় সুন্দর একটি ব্যবস্থাপনার মাধ্যমে যদি গবাদি পশু পালন করা যায়, বছর শেষে এখান থেকে মোটা অঙ্কের একটা প্রফিট নিয়ে আসা সম্ভব। দর্শক, এই ছিল আধুনিক উপায়ে গরু পালন এবং এই নর্থ বেঙ্গল ডেইরি ফার্মের সফলতার চিত্র নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।